নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আমি সাউথ ক্যালকাটা লেক গার্ডেন্সে আমার নিজস্ব চেম্বারে প্র্যাকটিস করি। আর আমি ঘরোয়া পদ্ধতিতে বাড়ির হোম কুকড ফুড উইথ প্রপার প্রপোর্শন ডায়েট দিতে ভালোবাসি। তো আপনাদের যদি মনে হয় যে আপনাদের কোনো হেল্প লাগবে তো অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন, মাইক্রো ওভেন এখন এভরিবডি সবাই কিন্তু খুব ফাস্ট লাইফে আমরা হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। বাড়িতে মহিলা পুরুষ নির্বিশেষে সবাই ওয়ার্কিং মোস্ট অফ দ্য। তাছাড়াও যারা হাউস মেকার তারাও চায় যে একটু তাড়াতাড়ি কিছু ইনস্ট্যান্ট ফুড। তো সেটা যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটার থেকে ভালো জিনিস আর হয় না। সেটার জন্য অবশ্যই মাইক্রোওয়েভ ওভেন কিন্তু খুবই উপকারী। এটা একটা নন আয়োনাইজিং রেডিয়েশন, হতে পারে কিছু মলিকিউলস চেঞ্জ হচ্ছে, বাট ইলেকট্রনস কেমিক্যাল মেকআপটা বেসিক্যালি ওটার মধ্যে না গিয়ে বলা যেতে পারে কেমিক্যাল মেকআপটা কোনো চেঞ্জ করছে না কোনো খাবারের। তাই জন্য এটাতে কোনো হার্ম নেই। মাইক্রোওয়েভ ওভেনে যদি খাবার গরমও করেন বা কোনো কিছু রান্নাও করেন তাতে কোনো ক্ষতি নেই। তবে যে পাত্রটাতে আপনারা রান্না করছেন সেই পাত্রটা যদি প্লাস্টিক হয় সেটা দেখে নিন যে সেটা মাইক্রো ওভেন প্রুফ কিনা। কারণ সেইটার থেকে যদি কোনো টক্সিনস আপনাদের খাবারের মধ্যে যায় সেটা কিন্তু দেখা গেছে ক্যান্সারাস হতে পারে, বিভিন্ন রকম নানান রকম শরীরের ক্ষতি করতে পারে। কিন্তু এমনিতে মাইক্রো ওভেনে রান্না করে আপনাদের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, কোনো যেটা বলা হচ্ছে যে অ্যালুমিনিয়াম মাইক্রো ওভেনে ইউজ করা যাবে না, আপনারা অ্যালুমিনিয়াম ফয়েল ঢুকিয়ে দিলেন, সেটাতে খাবার পুড়ে যেতে পারে অথবা খাবারটাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাহলে আপনাদের ইকোনমিক্যালিও হার্মফুল হচ্ছে যে খাবারটা পুড়ে গেল, নষ্ট হয়ে গেল, অথবা একটা ডেঞ্জারাস সিচুয়েশন ক্রিয়েট হলো, বা খাবারটা কোনোভাবে এফেক্টেড হলো, পুষ্টিটা সেভাবে আপনারা পেলেন না। তো সেই জন্য মাইক্রোওয়েভ প্রুফ যদি কোনো পাত্রে আপনারা রান্না করেন সেটা ভালো, সেটার জন্য কোনো ক্ষতি হবে না। তবে পাত্রটা ইজ ইম্পর্টেন্ট, নট মাইক্রোওয়েভ ওভেন। আর কোন হিটে কোন খাবারটা তৈরি করছেন সেটা অবশ্যই গাইড বুকটা দেখে নিয়ে রান্নাটা করাটাই ভালো। তো আপনারা অবশ্যই নির্দ্বিধায় মাইক্রোওয়েভ ওভেনে রান্না করুন, ভালোভাবে বিভিন্ন রকম আইটেমস বানিয়ে বানিয়ে খান, এক্সপেরিমেন্ট করুন। তবে পুষ্টিকর খাবার খান, ভালো খান, লো ফ্যাট অ্যান্ড লো সুগার অ্যান্ড লো সল্ট ফুড খান।